আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনাদের আমি ভালো আছি। রীতিমতো দেখতে পাচ্ছেন এই প্রেজেন্ট না হাজির হয়েছে। আপনারা অনেকে কমেন্ট করতেছেন মিনিস্টার এই ফ্রিজটা দেখেন, ওই ফ্রিজটা দেখেন। তার জন্য আমি ছোট থেকে বড় সাইজের ফ্রিজ পর্যন্ত আমি আজকে দেখাবো। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আজকে যে ধামাকা ডিসকাউন্ট দেবো অল বাংলাদেশ চ্যালেঞ্জ এই ধামাকা ডিসকাউন্টে কেউ দিতে পারবে না, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটি চালু করা যাক। আপনারা অনেকে কমেন্ট করতেছেন ভাইয়া মিনিস্টারের ভিতরে ছোটো সাইজের দেখানোর জন্য, তার জন্য আজকে ভিডিওতে ছোটো সাইজ হইতে বড় সাইজ পর্যন্ত A to Z সব ফ্রিজ রাখছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এটা 165 লিটারের ফ্রিজ। এটা মিনিস্টারের এটা ডিপ এবং নর্মাল সমান সমান। এটাতে 800 গ্যাস দ্বারা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? তার জন্য এটাতে আপনি পাবেন 65% এনার্জি সেভার উপরে এবং এটাতে সাথে 2টা মামপট ফ্রি পাবেন। এটার অনলি প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা। আমাদের কাছ থেকে ডাইরেক্ট পড়বে 24,000 টাকা। অনেক সুন্দর একটা কালার। মিনিস্টারের ভিতরে 195 মডেলের ভিতরে 195 মডেল মিনিস্টার। এটা একটু আপনি সেম টু সেম। এটা আপনি নর্মাল একটু বড় সামান্য দেখেন, নর্মালটা সামান্য একটু বড় আর নইলে দুটোটা 50-50, ঠিক আছে? 195 মডেল। এটার অনলি প্রাইস হলো বর্তমানে 32,000 টাকা। আমাদের কাছ থেকে নিলে মাত্র নিতে পারবেন 27,000 টাকা দেয়, 5,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট। এটা মিনিস্টার 224 মডেলের ফ্রিজ। এটা দেখতে পাচ্ছেন 800 গ্যাস দ্বারা তৈরি, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং এটাতে আর অন্যান্য ফ্যাসিলিটি অ্যাক্টিভ করা আছে, ঠিক আছে? আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটিপূর্ণ। দেখেন ভিউয়ার্স, আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। এই ফ্রিজটা অনলি প্রাইস হলো বর্তমানে মাত্র 36,000 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন ডাইরেক্ট 31,000 টাকা। ডাইরেক্ট অল বাংলাদেশ চ্যালেঞ্জে প্রাইজে কেউ দিতে পারবে না। আমি কালারটা আপনাদের আবারই দেখাই। ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটা স্টার কালার আর কি মিনিস্টারের। ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি। আমার চ্যানেল থেকে একটা ক্যাম্পেইন চালু করছি। একটা যে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং কন্টিনিউ প্রতিদিন 2টা ভিডিও দেখবেন। 2টা ভিডিও বলতে একটা ভিডিওতে আমার ইউটিউব থেকে দেখতেছেন, আরেকটা ভিডিও আমার চ্যানেল ঢুকে আরেকটা ভিডিও দেখবেন। এরকম প্রতিদিন কন্টিনিউ 2টা ভিডিও দেখবেন। তাদের জন্য থাকছে রিয়েলমি C21। আমি কোরবানির আগে ড্র করবো, যে বিজয় হবে তাকে রিয়েলমি C21 দেওয়া হবে। 4GB RAM, 64GB সেট মেমোরি। আর দেরি না করে আপনি হতে পারেন বিজয়ী। দ্রুত এই 4টা ফুলফিল করুন। প্রথমে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর প্রতিদিন কন্টিনিউ 2টা ভিডিও দেখতে থাকুন। তাহলে আপনি হতে পারেন একটা মোবাইল ফোন বিজয়ী। ধন্যবাদ। আপনার 266 মডেলের, ঠিক আছে? এটা অনেক ভালো। এটা সিঙ্গেল, যৌথ, মিডল যারা সবার জন্য এটা পারফেক্ট হবে। আপনার চাইলে এই ফ্রিজটা ব্যবহার করতে পারেন। মোটামুটি কোয়ালিটিপূর্ণ। এটা 2টা মামপট আছে। ডিমের তাক, তারপরে এখানে বাড়ানোর কমানোর ভলিউম দেখতে পাচ্ছেন। তারপরে এখানে মোটামুটি ফ্যাসিলিটিগুলো খারাপ না, ভালো। এখানে 100% কপারের, এখানে 100% কপারের। হ্যাঁ আর কি যদি অ্যালুমিনিয়াম বা লোহা প্রমাণিত করতে পারেন, তাদেরকে কোম্পানি 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমরা নিয়ে দেবো আর কি, ঠিক আছে? মোটামুটি ফ্যাসিলিটিগুলো ভালো। আপনারা চাইলে ফ্রিজও নিতে পারেন। ধন্যবাদ। আর এই ফ্রিজটা বর্তমানে অনলি প্রাইস হলো 39,000 টাকা। আমাদের কাছ থেকে মাত্র নিতে পারবেন মাত্র 34,000 টাকাতে, ঠিক আছে? 39,000 টাকা ফ্রিজ মাত্র 34,000 টাকাতে নিতে পারবেন। ধন্যবাদ আমার চ্যানেল থাকার জন্য। আসসালামু আলাইকুম। আর কন্টিনিউ 4টা বাজে প্রতিদিন যে কোনো ফ্রিজের কমেন্ট করবেন আমাকে, আমি ভিডিও নিয়ে হাজির হবো প্রতিদিন 4টা বাজে। রিভিউটা আপনার ইউটিউবে পাবলিশ করা হবে, ঠিক আছে? যে কোনো ফ্রিজ, সিঙ্গার, মার্শাল, ওয়ালটন, কনকা, ভিশন, মিনিস্টার, এগুলোর ভিতরে আমাকে কমেন্ট করবেন। বা ব্লেন্ডার, ব্লেন্ডার, হিটার, তারপর ওয়াশিং মেশিন, রাইস কুকার, প্রেসার কুকার, কেটলি, যে কোনো বিষয়ে আমাকে বলবেন, আমি রিভিউ নিয়ে হাজির হব। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।